আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে রমাদানের অনেক অনেক শুভকামনা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন যেহেতু ঈদ চলে আসছে সামনে, বেশি দিন বাকি নেই, আর রোজা তো যাই যাই এরকম একটা অবস্থা চলে এসছে। তো ঈদের জন্য সবাই দেখছি অনেক তৈয়ারি করছেন, শপিং করছেন। তো আমি আজকে একটা খুব সুন্দর একটা মানে খাবার দেখাচ্ছি। এই হচ্ছে আমি একটা স্প্রিং রোল তৈরি করছি। এটা হচ্ছে ভেজিটেবল দিয়ে। তো আমি ইফতারে তৈরি করব, আর আমি দেখাচ্ছি কিন্তু এটা ঈদের জন্য। আপনারা চাইলে এটা ঈদে রাখতে পারেন আপনাদের প্রিপারেশনে, আসলে খুব সুন্দর লাগবে দেখতে। তো এখানে হচ্ছে আমি একটা বাজি তৈরি করেছি নর্মালভাবে, আর সেটা হচ্ছে এভাবে লম্বা করে দিয়েছি, যেটা সমোসার পেস্ট্রি যেটা আর কি, সেটার মধ্যে এভাবে নিয়েছি, একটু বড় করে কেটেছি পেস্ট্রির মানে পেপারটা, যাতে করে লম্বা হয় আর কি। আর উপরে আমি কিছু ফ্রেশ পাকড়ের পাতা কুচি করে দিয়েছি, আর কিছু চিজ দিয়েছি, একটা ডিফারেন্ট টেস্ট আসবে সেই জন্যই। আপনারা চাইলে চিলি অ্যাড করতে পারেন, মানে গ্রিন চিলি। আর এখন হচ্ছে আমি চারিদিকে এগ ওয়াশ করে নিয়েছি, আর এখন হচ্ছে এভাবে টাইট করে একটা রোল তৈরি করে নিব। মানে নর্মালি যেভাবে আমরা স্প্রিং রোল তৈরি করি সেভাবেই করবেন, একটু লম্বা করে করতে হবে আর কি। আর এই যে আর ভিতরের পুর যেটা আমি দিয়েছি, এটা তো আমার টেস্ট অনুযায়ী আমি দিয়েছি, আর আপনারা চাইলে আপনাদের মানে যেভাবে ভালো লাগে সেভাবেই দিবেন। এই তো আমি একটা একটা করে তো সেইভাবে আমি কয়েকটা করে নিচ্ছি, একটা একটা করে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে করছি। একেবারে ইজি কিন্তু, আর জাস্ট দেখতে সুন্দর লাগে আর কি, লম্বা লম্বা, এই যে আর কিছুই না। আর এরপরে এই যে আমি এগুর মধ্যে দুই সাইড ডুবিয়ে, আর এরপরে হচ্ছে ব্রেড ক্রাম্ব লাগিয়ে নিয়েছি।
অনলি সাইড করেছি, আপনারা চাইলে ফুল করতে পারবেন আর কি, মানে আস্তা এগের মধ্যে গড়িয়ে এরপরে হচ্ছে গিয়ে ব্রেড গ্রামে লাগিয়ে নেবেন। আমি জানি না, আমি এই ক্লিপগুলো কিন্তু রেকর্ড করেছি, এখন কোথায় জানি হারিয়ে গিয়েছে। যাই হোক, তো আশা করি বুঝতে পারছেন আপনারা চাইলে এই দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা রাখতে পারেন। এভাবে করলে খুবই সুন্দর লাগবে দেখতে, এবং রোজায় কিন্তু ইফতারের টেবিলেও রাখতে পারবেন, খুবই সুন্দর লাগবে। আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়, যেহেতু চিজ দেওয়া আছে। তো আমার এটা আমি রেডি করে এক সাইডে রেখে দিয়েছি, রেখে ইফতারের সময়গুলোকে বেজে নিব, দেখতে পারবেন। আর এখন আমি লাচ্ছি তৈরি করছি। লাচ্ছি তো আপনারা জানেন ম্যাঙ্গো ফ্লেভারের কীভাবে করতে হয়, তো করে নিয়েছি। সেটা আর আমি আসলে শেয়ার করলাম না পুরো, মানে তা না হলে কিন্তু অনেক মানে লম্বা হয়ে যাবে, আর আমারও দেরি হয়ে যাবে ইফতারের জন্য। আমার প্রতিদিনই হয়, মানে দেরি হয়ে যায় আর কি, এত তাড়াহুড়া লেগে যায়। তো এখন হচ্ছে আমি এটা রেডি করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে উনি দাওয়াতে গিয়েছেন, ওনার সিস্টারের ঘরে। তো আমি তৈরি করছি আমার বাচ্চাদের জন্য ইফতার, তো আমাদের জন্য করে নেই, উনি তো অলরেডি চলে গিয়েছেন। তো এখন হচ্ছে এগুলো আমি বেজে নিচ্ছি। এই যেগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, যেহেতু দুই সাইড হচ্ছে কালারফুল রেড কালারের, সেই জন্যই আরও ভালো লাগছে দেখতে। তো আমি হচ্ছে একটা টিস্যু পেপার দিয়ে টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি। তো ওগুলোকে হচ্ছে আমি এটা হচ্ছে চিপসের মেশিন, ফ্রাইয়ার আর কি, এটাই আমি করে নিচ্ছি। এটা করলে আসলে অনেক ইজি হয় রোজা মাসে, আমার জন্য অনেক ইজি হয়, আমার কাছে ভালো লাগে আসলে। এত ঝামেলা নেই, আর তেলও ছিটে মানে পড়ে না আর কি, এটা হচ্ছে সুবিধা। তো এখন মানে আমি চারটা করে দিচ্ছি। আর এদিকে আমার সবগুলো ইফতার আমি রেডি করে টেবিলে নিয়ে আসছি এক এক করেই। তো তো আলহামদুলিল্লাহ আমরা ইফতার করছি বিসমিল্লাহ করে। তো এই ছিল আমার সিম্পল ইফতার, সবসময় মতো আমি যেভাবে বললি। আর ওনাদেরকে কিন্তু আমি বাচ্চাদেরকে চিপস আর বিনস এগুলো দিয়েছি করে, ওরা আসলে চিপস খেতে যাচ্ছিল, তো সেই জন্য ভাবলাম দিয়ে দেই, আর এগুলো তো এমনিতেই সঙ্গে খাবে। আর এই যে আমার ছেলে ক্যান্ডেলটা নিভিয়ে দিচ্ছে, ও হচ্ছে ক্যান্ডেলটা নিভানোর জন্য এত পাগল কি বলবো। তো যাই হোক, আমাদের ইফতার শেষ, আর এখন কিন্তু রাত হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি বহর জ্বালিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডকে বললাম একটু হেল্প করার জন্য, আমি যেহেতু রেকর্ড করছি, তো আমি বের করে এনে রেখেছিলাম, এখন করছি। আসলেই ভালো লাগে রোজা মাসে বহর জ্বালাতে, অনেক সুন্দর একটা গ্রান হয় আর কি, ঘরের মধ্যে স্মেল হয়, ভালো লাগে।
আমরা যেহেতু মুসলিম, আমরা যদি এমন একটা জিনিস রাখবো যা গরম মানে ঘরের মধ্যে ঢুকতেই মনে হবে যে একটা মুসলিম ঘরের মধ্যে ঢুকেছি। যেহেতু আমরা একটা মানে খ্রিস্টান দেশে থাকি, সেজন্যই আর কি এটা মনে হয়। আর যখনই শোপিসগুলো কিনতে চাইবেন কিংবা কিনতে চাইবেন, আমাদের ট্রেডিশনাল বুঝে জিনিসগুলো কিনবেন, তাহলেই কিন্তু হবে। যে কোনো অকেশনে মানে ডেকোরেশন করা কিংবা আছে না মানে ঈদ আসবে কিংবা রমাদান আসবে, এগুলোতে কাজে আসবে। আর তখন আর কোনো জিনিস কিনতে হবে না আর কি। এভাবে জিনিসগুলো কিনলেই ভালো আমার কাছে মনে হয়। তো আমার যে জিনিসগুলো সবগুলোই কিন্তু আমার আগের, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো দিয়েই কিন্তু আমি ডেকোরেশন করেছিলাম। মানে ঘরের কোণে কোণে খুঁজলেই কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, যদি আপনি বুঝে শুনে কিনতে পারেন আর কি, সেটাই। আর এই হচ্ছে ডিজার্ট, এটা আমি বের করে রেখেছিলাম, এটা কিন্তু ফ্রোজন। এটা আইসল্যান্ড থেকে আমরা আনি সব সময়, দেখা যায়। তো এটা এনে রেখে দিলে আসলে যে কোনো সময় খেতে চাইলে খাওয়া যায়। আর আমাদের ঘরে দেখা যায় আমরা খাওয়ার পরে একটু ডিজার্ট খেতে পছন্দ করি। আর রোজা মাস আসলে তো আর কথা নেই, মানে ইফতারের পরে যে কোনো একটা মিষ্টি খাবার মানে মুখে দিলে ভালো লাগে আর কি। শুধু আমার যে তা না, কিন্তু আমার হাজব্যান্ড এবং বাচ্চাদের সবারই, যেহেতু আমরা এক ঘরের মানুষ, মানে অভ্যস্ত আর কি একই জিনিসে, সেই জন্যই তো আমরা খেয়ে নিচ্ছি। এই মানে এটা কেক না, আসলে এইটার নামটা ভুলে গিয়েছি, যাই হোক। আর এখন এই যে এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এতে করে আমার চ্যানেলটা এগিয়ে যাবে আর আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সঙ্গে আমার এই ভিডিওগুলোর লিঙ্ক শেয়ার করতে পারেন, এতে করে অনেক মানুষ দেখতে পারবে আর কি, অন্যরাও। আর এখন হচ্ছে আমি সাহারের জন্য রান্না করব। আর এখন হচ্ছে ইলিশ মাছ হচ্ছে ভেজে নিচ্ছি। এগুলোকে আমি ইফতারের আগেই স্পাইস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর অবশ্যই তো ধুয়ে নিতে হবে, পানি জড়িয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে পরিমাণ মতো স্পাইস দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ রেখেছিলাম। এরপরে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আমি যে মানে যখনই মাছ ভাজা করি, তখন মানে আমি একটু স্লো আছে মাছগুলোকে কুক করি, এতে করে মানে খেতে অনেক টেস্টি হয় আর ভিতরে স্পাইসগুলো ঢুকে আর কি। আর এখানে আমি হচ্ছে আরও একটা কারি রান্না করব। তো আস্তে আস্তে করে আমার সাহারির রান্নাগুলো হয়ে যাচ্ছে এক এক করে। অন্যদিকে আমি একটা ডালও রান্না করেছি। তো আশা করছি আজকের আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই মাস হচ্ছে দোয়া কবুলের মাস, সবার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আর কেমনে জানি চলে যাচ্ছে, আসলে চোখের পলকেই যেন চলে গেল এই মাসটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।